আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শীতকালীন কিছু প্রোডাক্ট দেখাবো। তো দেখতে পাচ্ছেন রুম হিটার থেকে শুরু করে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন ডিজাইনের ফ্লাক্সের কালেকশন। তো বন্ধুরা, আপনারা যে রুম হিটারগুলো দেখতে পেলেন, এই রুম হিটারগুলো আপনি ১৬০০ থেকে ৩০০০-এর মধ্যে কিনতে পাবেন। এবং যে ইলেকট্রিক কেটলিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনার ১৩০০, ১৫০০, ১৭০০ এবং বিভিন্ন ডিজাইনের যে ফ্লাস্কগুলো দেখতে পাচ্ছেন ১ লিটার, ১.৫ লিটার, হাফ লিটার, এগুলো সর্বনিম্ন ৩০০ থেকে শুরু করে আপনার ১০০০ থেকে ১২০০ টাকা পর্যন্ত আছে। এই প্রোডাক্টগুলো, সমস্ত প্রোডাক্টগুলোই কিন্তু আরএফএলের বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার অথবা বিভিন্ন এক্সক্লুসিভ শোরুমে থেকে এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে ফ্লাস্কগুলো দেখাচ্ছি, এগুলো ভীষণ শোরুমের একটি শোরুম থেকে এই ভিডিওটি ধারণ করা। তো দেখতে পাচ্ছেন যে ফ্লাস্কগুলো রয়েছে পানি গরম রাখার জন্য অথবা চা গরম করে রাখার জন্য বিভিন্ন কাজে ফ্লাস্ক ব্যবহার করা হয়ে থাকে। তো চাহিদা ও সাইজ অনুযায়ী বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের ফ্লাস্ক অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আমাদের নিকটস্থ প্লাস্টিক অথবা বিভিন্ন এক্সক্লুসিভ শোরুমগুলোতে, ফার্নিচারের শোরুমগুলোতে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, আমরা আমাদের এই চ্যানেলে নিয়মিত হাউস হোল্ড রিলেটেড যে আইটেমগুলো রয়েছে, এগুলোর আইটেমের রিভিউ দিয়ে থাকি। তো আশা করি আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং প্রতিনিয়তই আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে নিয়মিত বিভিন্ন প্রোডাক্টের ভিডিও দিয়ে থাকি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে এবং বিস্তারিত যদি আলাদা আলাদা ফ্লাক্সের রিভিউ চান, সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা যদি মনে হয় না আমরা এই প্রত্যেকটা ফ্লাক্সেরই আলাদা করে রিভিউ দিব, তো চাইলে আপনারা যদি চান তো আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি। তো এই ছিল আজকের এই ভিডিওতে। আশা করি সবারই ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।